আলমগীর ভাই, কেউ আপনাকে ফোন করছে। আলমগীর ভাই, কেউ আপনাকে ফোন করছে। এই ভিডিওটা দেখার পর আপনারা নিজেই আপনার মোবাইল দিয়ে সুন্দর সুন্দর রিংটোন বানাতে পারবেন। সুন্দর সুন্দর বলতে আপনার নিজের নাম অথবা প্রিয়জনের নাম দিয়ে রিংটোন বানাতে পারেন। তো কিভাবে রিংটোন বানাবেন দেখতে হলে ভিডিওটি দেখুন। আমি চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে। এটি করতে প্রথমে আমাদেরকে ব্রাউজারে যেতে হবে। আমি ক্রোম ব্রাউজারে যাচ্ছি। ব্রাউজারে গিয়ে আমাদেরকে লিখতে হবে FDMR স্পেস পার্টি। এখানে প্রথমেই যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছি আমরা এটাই যাব। তারপরে এখানে দেখতে পাবেন নেম রিংটোন মেকার, এটাতে ক্লিক করব। তারপর একটু নিচে আসলে দেখবেন ইওর ল্যাঙ্গুয়েজ লেখা আছে, আপনি কোন ভাষায় রিংটোনটা বানাতে চাচ্ছেন। আমি বাংলায় বানাবো। আর একটু নিচে আসলে দেখবেন সিলেক্ট ব্যাকগ্রাউন্ড মিউজিক, এখানে আপনারা কোন ধরনের রিংটোন বা মিউজিক চান বানাইতে পারবেন। তারপর এখান থেকে আপনারা সার্চ দিয়ে আপনার পছন্দের কোনো মিউজিক থাকলে সেটাও সার্চ দিয়ে নিতে পারেন। এখানে ক্লিক করলে মিউজিকটা প্লে হবে। আপনার পছন্দের মিউজিকের ডান পাশে যে প্লাস চিহ্ন আছে এখানে ক্লিক করবেন, তারপর নেক্সটে ক্লিক করবেন। তারপরে দেখবেন এখানে ইওর নেম আছে, আপনারা যে নামে রিংটোনটি বানাতে চান এখানে সেই নামটি লিখবেন। যেমন আমি এখানে লিখলাম আলমগীর ভাই, এবং এখান থেকে আপনাদের পছন্দের একটি মেসেজ সিলেক্ট করবেন। যেমন এটা আমার পছন্দ। তারপর ক্রিয়েটে ক্লিক করুন। ক্রিয়েটে ক্লিক করলে এই ওয়েবসাইটটা আপনার রিংটোনটি তৈরি করে দেবে। রিংটোন রেডি। এখন আমাদের ডাউনলোড করতে হবে। ডাউনলোডে ক্লিক করার পরে একটা অ্যাড আসবে। অ্যাড আসার পরে এইখানে ক্রস চিহ্নে কেটে দিবেন। দেওয়ার পরে দেখবেন যে রিংটোনটি অটোমেটিক ডাউনলোড হয়ে গেছে। তো আমি আপনাদেরকে প্লে করে শোনাই। আলমগীর ভাই, কেউ আপনাকে ফোন করছে। আলমগীর ভাই, কেউ আপনাকে ফোন করছে। আশা করি এখন থেকে আপনারা নিজেরাই আপনাদের পছন্দ মতো মিউজিক দিয়ে যে কোনো ধরনের রিংটোন বানিয়ে নিতে পারবেন। এবং আমার এই ভিডিওর কোন কোন বিষয়গুলো খারাপ লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা আপনাদের কাছে আমার অনুরোধ রইল। ধন্যবাদ।